ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে আমার গান। অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে আমার গান। রবীন্দ্রনাথ যেমন দুই বাংলার কবি, ভারতের কবি, তেমনি তিনি এই পৃথিবীর কবি। অনন্ত সৃষ্টির বিস্ময় তিনি যেমন অনুভব করেছেন, প্রকাশ করেছেন তার সৃষ্টিতে, তেমনি তিনি এক শিকড়ের টান অনুভব করেছেন এই পৃথিবীর মাটির প্রতি, পৃথিবীর মানুষের প্রতি। তার দীর্ঘ জীবনে তিনি পৃথিবীর অনেক দেশে পৌঁছে দিয়েছেন মানবতার বার্তা, মৈত্রীর বার্তা, ভালোবাসার বার্তা। কহিলাম, ওগো রানী, সাগর পারের নিকুঞ্জ হতে এনেছি বাঁশকড়িখানি। উতার ঘোমটা তব, বারেক তোমার কালো নয়নের আলোখানি দেখে লব। কহিলে, আমার হয়নি রঙিন সাজ, হে অধীর কবি, ফিরে যাও তুমি আজ। মধুর ফাগুন মাসে কুসুম আসনে বসিব যখন, ডেকে লব মোর পাশে। কহিলাম, ওগো রানী, সফল হয়েছে যাত্রা আমার, শুনেছি আশার বাণী। বসন্ত সমীরণে তব আহ্বান মন্ত্র ফুটিবে কুসুমে আমার বনে। মধুপ মুখর গন্ধ মাতাল দিনে, ওই জানালার পথখানি লব চিনে। আসিবে সে সুসময়, আজিকে বিদায় নেবার বেলায় গাহিব তোমার জয়। ইতালির উদ্দেশ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন 1925 সালের নভেম্বর মাসে। এই কবিতায় তিনি শুনিয়েছেন এক আশার বাণী। এ শুধু শীতের শেষে বসন্তের আশার প্রতীক্ষা নয়, যুদ্ধ বিধ্বস্ত অহং আক্রান্ত এই পৃথিবীতে এক নতুন দিনেরও অপেক্ষা। এই পৃথিবীর মানুষ যেমন রবীন্দ্রনাথকে মুগ্ধ করেছে, বিস্মিত করেছে, আনন্দ দিয়েছে, তেমনি মানুষের অবমাননা, মনুষ্যত্বের অবমাননা তাকে ব্যথিত করেছে। যে মহাদেশে মানব দেবতা প্রতিষ্ঠিত সভ্যতার একেবারে উষালগ্ন থেকে, সেই আফ্রিকা মহাদেশেও লাঞ্ছিত হয়েছে মনুষ্যত্ব। সেই মানহারা মানবীর পাশে এসে দাঁড়ায় রবীন্দ্রনাথের কবিতা। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবির দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। হিংসায় উন্মত্ত বৃদ্ধি, হিংসায় উন্মত্ত বৃদ্ধি, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল বন্ধতার, লোভ জটিল দ্বন্দ্ব। হিংসায় উন্মত্ত বৃদ্ধি, হিংসায় উন্মত্ত বৃদ্ধি। মহাকাল সিংহাসনে সমাসীন বিচারক, শক্তি দাও, শক্তি দাও মোরে।
কণ্ঠে মোর আনো বজ্রবাণী, শিশু খাতি নারী খাতি কুৎসিত বিভৎসা করে ধিক্কার হানিতে পারি যেন। নিত্যকাল রবে যা স্পন্দিত লজ্জাতুর ঐতিহ্যের হৃদস্পন্দনে। রুদ্ধ কণ্ঠ ভয়ার্ত এ শৃঙ্খলিত যুগ জবে নিঃশব্দে প্রচ্ছন্ন হবে আপন চিতার ভস্মতলে। গত শতাব্দীর প্রথম অর্ধে পৃথিবী দেখেছে দুটি বিশ্বযুদ্ধ। 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, কিন্তু পৃথিবী শান্ত হয়নি। শোনা যাচ্ছে আরেকটি যুদ্ধের পদধ্বনি। আর এই উন্মত্ত পৃথিবীতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ প্রতীক্ষা করেন না কোনো দেবতার নয়, একজন মানুষের, যিনি শুনিয়েছিলেন মৈত্রী বন্ধনের মন্ত্র। নূতন তব জন্ম লাগি কাতর সব প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ আনো অমৃত বাণী, বিকশিত কর প্রেম পদ্ম চির মধু নিঃসন্দ, শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য করুণা ঘন ধরণী তর, কর কলঙ্ক শূন্য। বুদ্ধের শরণ লইলাম, বুদ্ধের শরণ লইলাম, বুদ্ধের শরণ লইলাম। সেদিন প্রভাতে সূর্য এই মতো উঠেছে অম্বরে, অরণ্যের বন্দন মর্মরে। নীলিম বাষ্পের স্পর্শলোভী শৈল শ্রেণী দেখা দেয় যেন ধরণীর স্বপ্ন ছবি। কত যাত্রী কতকাল ধরে নম্র শিরে দাঁড়ায়েছে হেথা করজোরে, ইঙ্গিত পুঞ্জিত তুঙ্গ পাষাণের সঙ্গীতের তানে আকাশের পানে উঠেছে তাদের নাম, জেগেছে অনন্ত ধ্বনি। বুদ্ধের শরণ লইলাম, বুদ্ধের শরণ লইলাম। আসিয়াছে দিন পীড়িত মানুষ মুক্তিহীন, আবার তাহারে আসিতে হবে যে তীর্থোত্তরে। শনিবারে আকাশের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করি শত শতাব্দীর। আকাশে উঠেছে অবিরাম অমেয় প্রেমের মন্ত্র, বুদ্ধের শরণ লইলাম, বুদ্ধের শরণ লইলাম। 1927 সালের সেপ্টেম্বর মাসে জাকার্তার বড়বুদুরে কবিতাটি লিখেছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় গিয়েছিলেন দুটি উদ্দেশ্যে। প্রথমত, সেই দূর প্রাচ্যের সঙ্গে ভারতের ইতিহাসের পুরনো সেতুর সন্ধানে, এবং দ্বিতীয়ত সেই সেতুকে নতুন করে বাঁধতে। এই মিলনের কথা আমরা পাই দুটি কবিতায়, সাগরিকা এবং শ্রী বিজয়লক্ষ্মী। তোমায় আমায় মিল হয়েছে কোন যুগে এইখানে, ভাষায় ভাষায় গাঁথ করেছে প্রাণীর সঙ্গে প্রাণী। গঙ্গা তীরের মন্দিরেতে সেই শঙ্খ বাজে, তোমার বাণী এবার হতে
আমার দেশের হৃদয় সেদিন কইলে আমার কানে, আমায় বয়ে যাও বলবে সুদূর দেশের পানে। সেদিন প্রাতে সাগর জলে ভাসলো আমার তরি। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। শিথিল পিতবাস মাটির পরে কুটিল রেখা, লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে। মকরচূড় মুকুটখানি পরিল লাট পরে, ধনুক বান ধরি দক্ষিণ করে দাঁড়ানো রাজবেশে। কহিনু আমি এসেছি পরদেশে, চমকে ত্রাসে দাঁড়ালে উঠি শিলা আসন ফেলে। শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলবনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু জুথি তুলিনু জাতি, তুলিনু চাপা ফুল। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যা বেলায় ভাসলো জলে আবার তরিখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে। লবণ জলে ভরি আধার রাতে ডুবালো মোর রতন ভরা তরি। এবার আমার ডাক শুনেছি, হৃদয় আমার নাচে। হাজার বছর পার হয়ে আজ আসি তোমার কাছে। হয়েছিল রাখি বাঁধন সেদিন সুখ প্রাণে, সেই রাখি যে আজ তোমার দেখি দক্ষিণ হাতে। দেখিন আমি নটরাজের দেউলদার খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। নীরব তব নম্র নত মুখে, আমারই আঁকা পত্র লেখা, আমারই মালা বুকে। মিনতি মম শুনো হে সুন্দরী, আর একবার সবকে এসো প্রদীপ খানি ধরি। এবার মোর মকরচূড় মুকুট নাহি মাথে, ধনুক বান নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুলবনে। এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কিনা। এনেছি শুধু বীণা। এই বীণা হাতে রবীন্দ্রনাথ বারবার পৌঁছে গেছেন পৃথিবীর নানা দেশে, ভারতের দূত হয়ে। যে ভারতবর্ষ একদিন উচ্চারণ করেছিল ইয়াত্র বিশ্বম ভবতি একনিড়ম, যে ভারতবর্ষ তার সত্তায় ধারণ করেছে বহু সভ্যতাকে, বহু সংস্কৃতিকে, সেই ভারতবর্ষের অন্তরাত্মার মূর্ত রূপ রবীন্দ্রনাথ। ভারত তীর্থের মাটিতে দাঁড়িয়ে তিনি উচ্চারণ করেন মানব দেবতার মন্ত্র। হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। হেথায় নিত্য হেরু পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান। এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান। এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত হোক অপনীত, সব অপমান
যশোতরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে আজি ভারতে মহামানবে সাগর তীরে, আজি ভারতে মহামানবে সাগর তীরে। নিবেদিত হল আবৃত্তি আলেখ্য বিশ্বতীর্থে রবীন্দ্রনাথ।